কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সন্ধ্যা ও প্রভাত। এখানে নামল সন্ধ্যা, সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে, তোমার প্রভাত হল অন্ধকারে, এখানে কেঁপে উঠেছে রজনীগন্ধা, বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো, কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাপা, জাগল কে, নিভিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো সে দীপ, ফেলে দিল রাত্রে গাথা সেউতি ফুলের মালা, এখানে একে একে দরজায় আগুন পড়ল, সেখানে জানলা গেল খুলে, এখানে নৌকো ঘাটে বাঁধা, মাঝি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া, ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে, পূবের দিকে মুখ করে চলেছে, ওদের কপালে লেগেছে সকালের আলো, ওদের পাড়ানির কড়ি এখনো ফুরোয়নি, ওদের জন্য পথের ধারে জালনায় জালনায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে, রাস্তায় ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে বললে, তোমাদের জন্য সব প্রস্তুত, ওদের হৃৎপিণ্ডে রক্তের তালে তালে জয় ভেড়ি বেজে উঠল, এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার করল, পন্থশালার আঙিনায় ওরা কাদা বিছিয়েছে, কেউ বা একলা কারোর বা সঙ্গী ক্লান্ত, সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না, পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে, বলতে বলতে কথা বেঁধে যায়, তারপর চুপ করে থাকা, তারপর আঙিনা থেকে ওপর চেয়ে দেখা, আকাশে উঠেছে সপ্তর্ষি, সূর্যদেব তোমার বামে এই সন্ধ্যা, তোমার দক্ষিণে ওই প্রভাত, ওদের তুমি মিলিয়ে দাও, এর ছায়া ওর প্রভাতকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক, এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক। নমস্কার।